হ্যালো বন্ধুরা, কিরণ ফিশিং থেকে আপনাদের স্বাগতম। আজকে ঝাঁকি জালে মাছ শিকারের একটি মনোরম দৃশ্য আপনারা দেখবেন। এটা নড়াইল জেলাধীন আফরা চিত্রা নদীর একটি শাখা খাল। সেখানে ক্যাপলা জাল বা ঝাঁকি জালে মাছ শিকার করছে দেশীয় মাছ। দেশীয় জাল দিয়ে মাছ শিকার হচ্ছে। শীতের দুপুর, খালের পাহাড় অনেক উঁচু নিচে, বেশ ভালো মাছ উঠেছে, দেশীয় মাছ। বন্ধুরা, কিরণ ফিশিংয়ে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে আমাদের তৈরি নতুন ভিডিও আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। ঝাঁকি জালে মাছ মারা বেশ কষ্টের কাজ। একজন বয়স্ক মানুষ সেই কাজটি করছে। মাছ মারা একটি আলাদা নেশা। বেশ অনেক মাছই উঠেছে আবার। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনারা একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইক আমাদের নতুন ভিডিও তৈরি করতে অনেক উৎসাহ দিবে। না টেনে ভিডিওটি পুরোটাই দেখুন। বেশ অনেক মাছ পেয়েছেন উনি। এগুলো সব দেশীয় মাছ। এটা কাকলে মাছ, ঠোঁট লম্বা যে কাকলে মাছ তাই। ক্যাপলা জালে সাধারণত এই ধরনের মাছই হয়ে থাকে খালে বিলে। বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন কিরণ ফিশিংয়ে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে বেশ অনেক মাছ পেয়েছেন। আবার দেখা হবে আগামী কোনো ভিডিও। আসসালাম।